জলবায়ু পরিবর্তনের কারণে মহা বিপদের পথে বাংলাদেশ। এই বিপদের পথ রোধ করতে দেশের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নটর ডেম কলেজ ন্যাশনাল নেচার সামিট 2023 আয়োজন করেছে। রংপুরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রবার্টসনগঞ্জ স্কুল অ্যান্ড কলেজে 10 নভেম্বর শুক্রবার এই আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান। উক্ত অনুষ্ঠানে রংপুর বিভাগের বিভিন্ন জেলার 30টি শিক্ষা প্রতিষ্ঠান অংশ নেয়। অনুষ্ঠানের শুরুতে একটি অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়। এরপরে সকল শিক্ষার্থীর হাতে তুলে দেওয়া হয় পরিবেশ বান্ধব গাছ। এরপর অলিম্পিয়াডে অংশগ্রহণ করা শ্রেষ্ঠ শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। এই অনুষ্ঠানে এসে আমি শিখলাম যে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য প্রয়োজন সুন্দর পরিবেশ, তাই পরিবেশকে সুন্দরভাবে গড়ে তোলা আমাদের দায়িত্ব। যেমন আমরা যদি গাছ কাটি তাহলে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হবে, গ্লোবাল ওয়ার্মিং দেখা যাবে, প্রাকৃতিক দুর্যোগ দেখা যাবে। এক্ষেত্রে আমরা যদি এই দূষণগুলো রোধ করি তাহলে আমাদের পৃথিবী জলবায়ু পরিবর্তনের হাত থেকে বাঁচবে। এই জন্য আমাদের উচিত নিয়মিত গাছ লাগানো। গাছ লাগানোর পরে আমরা নিয়মিত অক্সিজেন পাবো, আমাদের এই পরিবেশটা হবে সুন্দর সবুজময় পরিবেশ। এই আয়োজনে অংশ নিয়ে অনেক শিক্ষার্থী অনেক কিছু শিখেছেন বলে মতামত ব্যক্ত করেন। আমি এই অনুষ্ঠানে আসার পর থেকে শিখেছি আসলে আমাদের কিভাবে এই পরিবেশটাকে সংরক্ষণ করা যায়, পরিবেশ সংরক্ষণের মধ্য দিয়ে আমাদের কিভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। পরিবেশ বাঁচানোর জন্য যে গাছ লাগানোর ভূমিকা সেটা সম্পর্কে আমি আরও দৃঢ়ভাবে অবগত হই। পিরিয়ডের মধ্যে আমি যা যা শিখলাম সেটি হলো আমি আবহাওয়া সম্পর্কে শিখতে পেরেছি, মানে আমাদের পাঠ্য বইয়ের মধ্যে যা যা আছে আমি জলবায়ু সম্পর্কে জানতে পেরেছি, আবহাওয়া সম্পর্কে জানতে পেরেছি। অনুষ্ঠানে শব্দ দূষণ প্রতিরোধের এক অভিনব উপায় শেখান কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খুরশিদুজ্জামান আহমেদ। আমরা জোরে শব্দ করব না, আশা করব যে তোমরা এই যে সাউন্ড পলিউশন, শব্দ দূষণ থেকে আমরা যেন মুক্ত রাখতে পারি, মুক্ত থাকতে পারি, মুক্ত রাখতে পারি। এই জন্য আমরা নিজেরা করব না, কেউ যদি করে তাহলে তাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে শব্দ দূষণ যেন আমরা না করি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নটর ডেম কলেজের অধ্যক্ষ ডক্টর ফাদার হেমন্ত পিউস রোজারিও। তিনি তার বক্তব্যে জানান, প্রকৃতি যদি ভালো থাকে আমরা সবাই ভালো থাকি। আমাদের এই প্রকৃতির যত্ন নেওয়া প্রয়োজন। যদি প্রকৃতির যত্ন নেই তাহলে কিন্তু আমরা আমাদেরই কল্যাণ করি। আমাদের আজকের এই সম্মেলনের আয়োজনের উদ্দেশ্য হলো তোমাদের ভিতরে এবং আমাদের সকলের ভিতরেই সেই চেতনা দেওয়া, যাতে আমরা বুঝতে পারি এই প্রকৃতি ঈশ্বরের দান, সৃষ্টিকর্তার দান। এইগুলো আমাদের প্রয়োজনে সৃষ্টি করা হয়েছে, আর এইগুলোকে সেই সুন্দরভাবে ব্যবহার করা, এগুলোর যত্ন নেওয়া, এগুলোকে বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এটা যেমন ধর্মীয় দায়িত্ব, এটা নৈতিক দায়িত্ব, এটা একটা সামাজিক দায়িত্ব। এছাড়া অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন মডারেটর প্রফেসর বিপ্লব কুমার দেব, যিনি এই পরিবেশ বান্ধব কাজটি সারা দেশে ছড়িয়ে দিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন রবার্টসনগঞ্জ উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেন সহ উক্ত প্রতিষ্ঠানের সকল শিক্ষকবৃন্দ। এছাড়া অনুষ্ঠানে অংশ নেয়া সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। ধ্রুবরাজ রনি, ডিসিআর নিউজ।